বিসমিল্লাহির রহমানির রহিম। খাদিজাস কুকিংয়ে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আবারও ফিরে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি বয়লা মুরগির রোস্ট। তো চলুন বয়লা মুরগির রোস্ট তৈরি করতে আমাদের কি কি উপকরণ প্রয়োজন দেখে নিই। তবে বয়লা মুরগির রোস্টটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই পারফেক্ট। প্রথমে আমি 9 পিস মাংস ভালো করে ধুয়ে এভাবে কেচে কেচে নিয়েছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও কাচি কাচি করে দিতে পারেন। আর এখন আমি এখানে সামান্য লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে হাফ কাপ মতন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা বেশি দিলে গোশগুলো ভাজতে খুব ভালো হবে। তো প্রথমে আমি 5 পিস দিয়ে দিয়েছি। আমি প্রায় 5 মিনিট পর আবার উল্টিয়ে নিয়েছি। আমি অতিরিক্ত বাদামি কালার করব না। তো এপিট ওপিট 2 পিঠ আমি উল্টিয়ে নিয়েছি। যখনই 2 সাইড একই রকম হয়ে গেছে তখনই আমি সব গোশগুলো তুলে নিচ্ছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমার সব গোশগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন পেঁয়াজ বাটা 3 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি টক দই 1 কাপ, দিয়ে দিচ্ছি রোস্টের মশলা হাফ কাপ, দিয়ে দিচ্ছি 8টা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি হালকা একটু লবণ, যেহেতু রোস্ট মশলায় লবণ আছে এই জন্য। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিনি। এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরা হাফ টেবিল চামচ। তো সব উপকরণগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি 3টে এলাচ। তবে এলাচগুলোর মুখ আমি ফাটিয়ে দিয়েছি। আর কয়েক টুকরা দারচিনি, দিয়ে দিচ্ছি লেবুর রস হাফ টেবিল চামচ। তো মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর যখন মশলাটা কষিয়ে নেওয়া হয়ে যাবে তখনই আমি চিকেনগুলো আবার এর ভিতরে ছেড়ে দিলাম। আর এখন আমি এখানে 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। তবে দুধটা গরম হলে বেশি ভালো। আর এখন আমি ঢেকে রাখছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর এখানে আমি টমেটো সস দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। এবার চুলার জালটা দিয়ে আমি ঝোলটা কিছুটা শুকিয়ে নিব। তো ঝোলটা অনেকটা শুকিয়ে গিয়েছে। আর এখন আমি একটা পাত্রে তুলে নিয়েছি। আর এখানে আমি কিছু পেঁয়াজের বেরেস্তা নিয়েছি। আর এই বেরেস্তাগুলো হাত দিয়ে হালকা একটু ডলে নিচ্ছি। ডলে রোস্টের উপরে ছিটিয়ে দিচ্ছি। তো এভাবে তৈরি করে নেওয়া হয়ে গেল আমার বয়লা মুরগির চিকেন রোস্ট। আশা করছি আমার এই রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আপনারাও বাসায় ট্রাই করবেন। কেমন হয়েছে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার কমেন্ট লাইক করতে ভুলবেন না। আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।